আজকে মেকআপ করে বন্ধুর পার্টিতে যাব, খুব সুন্দর লাগবে। আরে ও ঠাম্মা, তুমি এটা কি করছো? এই কাগজটা কুড়ালে কেন? আমাকেও একটু দে না, আমিও মুখে মাখি। তুমি বুড়ি বয়সে এগুলো মুখে মেখে কি করবে? ও তুমিও আমার মতো ফর্সা হতে চাও? ঠিক আছে দাঁড়াও, তোমার জন্য এমন মেকআপ এনে দিচ্ছি। ঠাম্মা কি পাগল হয়ে গেল নাকি? এই বুড়ি বয়সে মেকআপ করতে যায়? চলো, ঠাম্মা তো জানেই না মেকআপের বিষয়, আজকে ভূত বানাবো। ঠাম্মা এই নাও, তোমার জন্য আমি এমন মেকআপ এনে দিয়েছি, তুমি মাগলেই দেবা, একদিনে ফর্সা হয়ে যাবে। লোকে যদি ঠাম্মাকে দেখে তাহলে পাগল ছাড়া আর কিছুই বলবে না। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।